এই কি করেন ভাই, এত শব্দ কিসের ভাই? কি করতেছেন আপনি? ভাই একটা এসি নিয়ে এসি, বাসার মধ্যে এসিটা লাগাইতেছি ভাই। ভাই আমার বাসায় এরকম ফুটা করা যাবে না, আমি এসি লাগাতে দেব না। আমার 10 তলা বিল্ডিং, আমি কোনো বাসায় এখন পর্যন্ত এসি লাগাইতে দেই নাই। এটা আমার বাসায় এলাউ না ভাই। আপনি কেমনে বাসায় ভাই? আপনার বিষয়, এটা আমার বিষয় না। আমি আমার বাসায় এসি লাগাইতে দেব না ভাই। টাকা দিয়ে তো আমি এসি কিনে নিয়ে পড়ছি ভাই, কি করুন ভাই? ভাই আপনি এসি টাকা দিয়ে কিনছেন না মাগনা আনছেন, এটা আমার দেখার বিষয় না। আমি আমার বাসায় এসি লাগাইতে দেব না। তাহলে ভাই আমি এখন কি করুম? দোকানে গেলে কি এসি ফেরত নেবো এটা? ভাই আপনার এসি দোকানে ফেরত নেব না নেব এটা আমার দেখার বিষয় না। আপনি এখন এসি নিয়ে আপনি ফালাই দেন বা দোকানে ফেরত দেন, এটা আমার দেখার বিষয় না। তো ভাই এই জায়গায় বুঝলাম না ভিডিও কি সমস্যা? আচ্ছা মানে আপনারা মানে এসি বিক্রি করছিলেন? নিয়ে গিয়েছিল জি। আচ্ছা তো কি ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা ভাই? ভাই কালকে আপনার তো এসি নিয়ে গেছিলাম ভাই। আচ্ছা এখন তো একটু সমস্যা করে গেছি ভাই। জি আচ্ছা। তো এসি লাগাইতে দিতেছে না। ও আচ্ছা ভাঙতে দিতেছে না। এখন তো দেখা যায়, তাহলে কি করতে চাচ্ছেন? ভাই আমি এসিটা ফেরত দিয়ে আমি টাকা নিতে আসছি ভাই। আমাদের তো আসলে এসি ফেরতের ব্যবস্থা নাই, তার মধ্যে আপনি তো এসি নিছেন কাজের জন্য, তবে আমরা বিকল্প একটা কাজের ব্যবস্থা আপনাকে করে দিতে পারি। আচ্ছা তো এখন আমাদের কাছে কিন্তু ওই এসির বদলে পোর্টেবল এসি চলে আসছে ভাই। বাড়ি তো ভাঙতে দেয় না আপনি এসি? এটা ভাঙার কোনো কাজ নাই ভাই। আচ্ছা এটা নরমালি মনে করেন যে যেখানে রাখবে ওইখানেই ঠান্ডা দিবে, কোনো ভাঙা টাঙার দরকার নেই। কোনো ভাঙা টাঙা মানে যারা বাড়িওয়ালা লাগাইতে দেয় না তারা কি এটা লাগাইতে পারবে? আপনার বাড়িওয়ালা জানবেও না যে আপনার বাসায় একটা এসি আছে। ওকে তাহলে আমাদেরকে এটা সম্পর্কে একটু বলেন। তো এই যে দেখেন, এটা জাস্ট আচ্ছা প্লাগ এন্ড প্লে। এই যে দেখেন, আমি এটা আপনাকে এখন সরাসরি দেখাচ্ছি। জাস্ট আমরা কারেন্টের লাইন দিব, এটা চালু হবে। এই যে দেখেন। আচ্ছা ওকে দেখেন, আপনার কারেন্টের লাইন আমরা দিলাম। এই যে দিলাম, এই যে স্টার্ট হয়ে গেল। ওকে এটা ডিসপ্লেও আছে অনেক সুন্দর, দেখেন। এই যে দেখেন, হাত দেন, এখানে অলরেডি চালু হয়ে গেছে। ওয়াও খুবই চমৎকার। এই যে দেখেন, এইটা এখন এই এসিটাই আপনার রুমটাকে ঠান্ডা করে ফেলবে। এটা কি পোর্টেবল এসি বলে? এটাকে বলে মূলত পোর্টেবল এসি। আচ্ছা পোর্টেবল এসি কাদের জন্য? অনেকেই আছে বাসা বাড়িতে এসি লাগাতে পারছেন না, বাড়িওয়ালার পারমিশন নাই, অথবা বাসা ছোট, বা বিভিন্ন সরকারি চাকরি করেন, বিভিন্ন জায়গায় যেতে হয় আপনাকে, 6 মাস পরে ট্রান্সফার হতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য হচ্ছে পোর্টেবল এসি। অনেকে হোস্টেলে থাকে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে পোর্টেবল এসি। ওকে চমৎকার। এই পোর্টেবল এসিটা আপনারা দেখতে পারেন, এটা কি গ্রি ব্র্যান্ডের? এটা গ্রি ব্র্যান্ডের এবং এটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি হচ্ছে 1 টন 12,000 বিটু, একদম 100%। নিচে চাকা আছে? এটা নিচে চাকা আছে, আপনি সুন্দর করে এটা ঠেলে এক রুম থেকে আরেক রুমে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এটা কি এসির মতো রিমোট নাই এটাতে? এটার সাথে রিমোটও আছে। আচ্ছা সেম এসির মতো একটা রিমোটও আছে এটার সাথে। ওকে রিমোট দিয়ে আপনারা চালাতে পারবেন। উপরে টাচ মেনু আছে, চাইলে কিন্তু টাচেও চালাতে পারবেন। এই যে ডিসপ্লে দেওয়া আছে দেখেন। আচ্ছা এই যে হাত দেন, দেখেন ঠান্ডা আসছে। ওকে এখন কিন্তু এই যে ঠান্ডা বাতাসটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো এটা হচ্ছে মূলত 1 টনের, আর এটা ব্র্যান্ড হচ্ছে গ্রি। আর গ্রি তো এসির জগতে নামকরা। আচ্ছা যারা এসি কিনবেন নতুন তারা কিন্তু গ্রি সম্পর্কে জানেনি। বাজারে বর্তমানে বাংলাদেশে গ্রি আছে 1 নম্বরের স্থানে। আর পোর্টেবল এসির মধ্যে একমাত্র গ্রি ব্র্যান্ডই সবচেয়ে ভালো সার্ভিস ফ্যাসিলিটি দিচ্ছে। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেজ করতে পারেন। এটা কিন্তু সারা বাংলাদেশে একটা ডেলিভারি ব্যবস্থা আমরা রেখেছি। আর এটার সাথে লাগানোর জন্য পাইপ টাইপ? এটার সাথে একটা ছোট পাইপ আছে, এটা জানালা দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাবে। আপনার দেওয়াল ভাঙতে হবে না। জাস্ট এটা ফ্লেক্সিবল, এটা টান দিয়ে জানালায় বসা দিলে ওদিক দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাবে। আর রুমটা কিন্তু এক্সট্রিম ঠান্ডা করবে। ওকে তো আমরা পোর্টেবল দেখলাম, গ্রি ব্র্যান্ডের এসি। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? এটার সাথে আপনি ওয়ারেন্টি পাবেন 1 বছরের পার্সের এবং 1 বছরের পাবেন কম্প্রেসারের। আর এই প্রোডাক্টটার যে বিল্ড কোয়ালিটি এতটাই ভালো যে এই এসিটা টানা 10-12 বছর আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয়, এই এসিগুলোতে একটা ঝামেলা নাই, সেটা হচ্ছে যে যখন বাসা চেঞ্জ করবেন আপনার ওই ওয়াল মাউন্ট এসিগুলো কিন্তু খোলার একটা ঝামেলা থাকে, এগুলো আবার খুলতে হয়, মিস্ত্রি রাখতে হয়। এই এসিটার কোনো ঝামেলা না, আপনি যেখানে যাচ্ছেন সাথে করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা যাদের দেখা যাচ্ছে গ্রামে যাচ্ছেন সাথে করে নিয়ে গেলেন, হ্যাঁ টপ ফ্লোরে থাকে একটা এসি আছে যে ভাই আমার ভালো কভার করছে না, তারাও এটা পাশাপাশি এটা একটা রাখতে পারেন। এক রুমে তো 2টা এসি লাগানো সম্ভব না। আচ্ছা তো দর্শক বর্তমান দাম কেমন রাখছেন আপনারা? এটা অফিশিয়াল প্রাইস আছে 52,000 টাকা। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিব এই মুহূর্তে। আমরা এটার উপরে একটা টার্গেট নিয়েছি যে আমরা 7 দিনের একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। 7 দিনের মধ্যে যারা নিবে সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে। এটার দাম পড়বে 45,000 টাকা। 45,000 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা যোগ হয়ে যাবে। আচ্ছা ঢাকার ভিতরে কি আপনারা? আর ঢাকার মধ্যে যারা নিবে সেই ক্ষেত্রে দেখা যায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ যোগ হবে। আচ্ছা বর্তমান দাম 45,000 টাকা। গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি, সাথে ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে। অফিশিয়াল প্রোডাক্ট, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে চলে আসতে পারেন। এছাড়া কিন্তু অন্যান্য এসিও আছে কোকারিস পার্কে, ঢাকা ফার্মগেট এরিয়ায় আনন্দ সিনেমা হল আছে, এটা ঠিক বিপরীত পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের 2য় তলায়। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।